কাজ করতেছে, এটাকে বলে চৌকি। এই পাতলা পাতলা কাঠের পাতিগুলো এটাকে বরাবর করে এই জায়গায় এইভাবে কেটে দেওয়া হয়। এরপরে এটাকে বলা হয় মিক্সার মেশিন। এর মধ্যে আঠা লাগানো হয়, এই মেশিনটির মধ্যে আঠা লাগানো হয়, এটাকে বলে মিক্সার মেশিন। এদিক দিয়ে প্রবেশ করানো হয়, ওই দিক দিয়ে বাইরে, এর মধ্যে আঠা লাগানো হয়, আঠা লেগে গেল। পরে টেবিলে এইভাবে একটা একটা করে লাগানো হয়, যেন না ওভার হয় না গ্যাপ হয়। এটা এখন পাতলা মাল বলতেছে, এর থিকনেস 4 mm। মোটা মাল একই প্রসেসে, সেম প্রসেসে মোটা মাল এখন একটা লাগতেছে এরকম, যেরকম মোটা হবে সেইভাবে। যদি 19 mm হয় এর উপর এখন একটা লাগতেছে, এর উপর 11টা লাগতো। যদি 16 mm তাহলে পরে 8টা লাগতো, 9 mm 5টা লাগতো, এইভাবে। আমার চ্যানেলের নাম পদ্মবাড়ি, আমি আপনাদের গ্রামেরই ছেলে। একটা ভিডিও আজকে আপনাদের মাঝে উপস্থাপনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে দয়া করে সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমি কোনো টাউনের ছেলে না, আমার বাড়ি দিনহাটা সাব ডিভিশন, নয়ারহাট, নটকবরীর মাঝখানটাই করলা গ্রাম। করলা গ্রামের ছেলে আমি। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা, এর পরে যদি আপনাদেরকে অন্য কোনো ভিডিও দেখতে ইচ্ছে করে আমাকে আমার মেসেজ বক্সে লিখে পাঠাবেন, আমি সেই ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে। আমার ভিডিওটা যেন বিফলে না যায়, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এইভাবে একটা উপর একটা এইভাবে, এটাকে বলে ফাktry। এই জায়গায় মালটা তো হাতে তৈরি হলো, কিন্তু মালটা ফোল্ডিং, মালটা আটা লাগার পরে মালটাকে এই জায়গায় দিয়ে মালটাকে প্রস্তুত করা হয়, এটাকে বলে ফাktry। যারা মালদম করবে, মালদম দেওয়ার সঙ্গে সঙ্গে যে অপারেটর আছে বেশকে দিয়ে দিলে প্রচণ্ড বড় হয় 2 ঘন্টার। এটা হলো কমার্শিয়াল, মানে এটা হলো পিএফ। এটা পিএফ, এটার মধ্যে 140 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকে। কমার্শিয়াল হয়।
প্রচণ্ড চাপ, প্রচণ্ড চাপ। যদি আমার হাত ঢুকে যায়, এমন অবস্থায় ঢুকে যায়, হাত কেটে চলে এসে প্রেস খুললো। এইদিকে আবার শ্রমিক আছে, আস্তে আস্তে মালগুলোকে টেনে লিফের মধ্যে নেবে। এরপরে এটাকে বলে আনলোডিং। প্লেটগুলো সাধারণত অ্যালুমিনিয়ামের হয়। এতটা গরম, দেখেন এইদিকে যারা কাজ করবে তাদের হাতে হ্যান্ড গ্লোভস বা দস্তানা পরা আছে। প্রচণ্ড গরম। হাত দিয়ে টেনে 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 মালগুলোকে এই জায়গায় নিয়ে দেওয়া। এটাও একটা লিফট। এই লিফটের সুইচ পায়ের মধ্যে আছে। যারা মাল টানতেছে ওদের পায়ের মধ্যে আছে। পা দিয়ে জাবালি পরে লিফটে ওঠে। দুইটা বটম আছে, একটা ডাবালি পরে উঠে উপরে আর একটা ডাবালি পরে নিচে আসে। ভিডিওটা অনেক লম্বা হলেও কিন্তু কি করব, আপনাদেরকে তো কাজটা কিভাবে, প্লাইটে কিভাবে বনে সে প্রসেসটা দেখার উদ্দেশ্য আমার। ভিডিওটা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন যে ফ্যাক্টরিতে কীভাবে প্লাই তৈরি হয়। উপরে একটা প্লেট, নিচে একটা প্লেট, মাঝখানটাই আছে প্লাই। প্লেটগুলো প্রচণ্ড গরম, কারণ প্লেটগুলো অ্যালুমিনিয়ামের হয়। এরা দুজন যে প্লেটটা ধরলো, এটা প্রচণ্ড গরম। এই জায়গায় টেনে হেসড়ে নিয়ে আসে। এই যে এই জায়গায় দেখেন পাঙ্খা আছে, বড় বড় ফ্যান আছে। দেখেন কীভাবে এদের শার্ট প্যান্ট পুড়িয়ে দিছে। এই প্লেটটার একটা ভালো গুণ, যত তাড়াতাড়ি গরম হয় তত তাড়াতাড়ি আবার ঠান্ডা হয়। পাতলা প্লাই বললো। প্রচণ্ড পরিশ্রম। এরপরে যদি অন্য কোনো ফ্যাক্টরি, যেমন সাবান, ক্রিম, এগুলো কীভাবে বনে দেখতে ইচ্ছে করে আমাকে মেসেজ বক্সে লিখে পাঠাবেন। আমি আপনাদের সামনে আবার তেমনই ভিডিও উপস্থাপনা করব। জায়গা থেকে আসতে ওই সেন্ডিংয়ে সেন্ডিং
চালগুলো মাছগুলো মেশিন থেকে আসলো, অনেক নোংরা টোংরা আছে, মালগুলোকে এদিকে ঢুকে দিচ্ছে, এদিকে বাইরে দিচ্ছে। এই জায়গায় পরিষ্কার করানোর জন্য এই মেশিনটির এরপরে এই সমস্ত প্লাই গাড়িতে করে লোড হয়ে বিভিন্ন মার্কেটে দোকানে আসে। আমরা ওই জায়গার থেকে খরিদ করে নিয়ে আসি আমার বাড়িতে জিনিসপত্র আমরা তৈরি করি। এই হলো প্লাই ফ্যাক্টরির কাজ বন্ধুরা। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালোই লাগবে। জয় হিন্দ, ধন্যবাদ।